তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিरीडितं কর্মচাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদ্ বিঘ্নন্তি যে ফরিদা জনা। চতুর্থ পরিচ্ছেদ, ভক্তির উপায়। মাস্টার বিনীতভাবে, ঈশ্বর কি করে মনে হয়? শ্রীরামকৃষ্ণ, ঈশ্বরের নাম গুণগান সর্বদা করতে হয়, আর সৎসঙ্গ। ঈশ্বরের ভক্ত বা সাধু এদের কাছে মাঝে মাঝে যেতে হয়। সংসারের ভিতর ও বিষয় কাজের ভিতর রাত দিন থাকলে ঈশ্বরের মন হয় না। মাঝে মাঝে নির্জনে গিয়ে তার চিন্তা করা বড় দরকার। প্রথম অবস্থায় মাঝে মাঝে নির্জন না হলে ঈশ্বরের মন রাখা বড়ই কঠিন। যখন চারা গাছ থাকে তখন তার চারিদিকে বেড়া দিতে হয়। বেড়া না দিলে ছাগল গরুতে খেয়ে ফেলে। ধ্যান করবে মনে, কোণে ও বনে, আর সর্বদা সদসৎ বিচার করবে। ঈশ্বর সৎ কিনা নিত্য বস্তু, আর সব অসৎ কিনা অনিত্য। এই বিচার করতে করতে অনিত্য বস্তু মন থেকে ত্যাগ করবে। মাস্টার বিনীতভাবে, সংসারে কিরকম করে থাকতে হবে? গৃহস্থ সন্ন্যাস, উপায় নির্জনে সাধন। শ্রীরামকৃষ্ণ, সব কাজ করবে কিন্তু মন ঈশ্বরেতে রাখবে। স্ত্রী, পুত্র, বাপ, মা সকলকে নিয়ে থাকবে ও সেবা করবে যেন কত আপনার লোক। কিন্তু মনে জানবে যে তারা তোমার কেউই নয়। বড় মানুষের বাড়ির দাসী সব কাজ করছে, কিন্তু দেশে নিজের বাড়ির দিকে মন পড়ে আছে। আবার সে মনিবের ছেলেদের আপনার ছেলের মতো মানুষ করে বলে আমার রাম, আমার হরি, কিন্তু মনে বেশ জানে এরা আমার কেউ নয়। কচ্ছপ জলে চড়ে বেড়ায়, কিন্তু তার মন কোথায় পড়ে আছে জানো? আড়াই পড়ে আছে, যেখানে তার ডিমগুলি আছে। সংসারে সব কর্ম করবে কিন্তু ঈশ্বরে মন ফেলে রাখবে। ঈশ্বরে ভক্তি লাভ না করে যদি সংসার করতে যাও তাহলে আরো জড়িয়ে পড়বে। বিপদ, সুখ, তাপ এসব অধৈর্য হয়ে যাবে। আর যত বিষয় চিন্তা করবে ততই আসক্তি বাড়বে। তেল হাতে মেখে তবে কাঁঠাল ভাঙতে হয়, তা না হলে হাতে আঠা জড়িয়ে যায়। ঈশ্বরে ভক্তিরূপ তেল লাভ করে তবে সংসারের কাজে হাত দিতে হয়। কিন্তু এই ভক্তি লাভ করতে হলে নির্জন হওয়া যায়। মাখন তুলতে গেলে নির্জনে দই পাততে হয়। দইকে নাড়ানাড়ি করলে দই বসে না। তারপরে নির্জনে বসে সব কাজ ফেলে দই মন্থন করতে হয়, তবে মাখন তোলা যায়। আবার দেখো, এই মনে নির্জনে ঈশ্বর চিন্তা করলে জ্ঞান বৈরাগ্য ভক্তি লাভ হয়। কিন্তু সংসারে ফেলে রাখলে ওই মন নীচ হয়ে যায়। সংসারে কেবল কামিনী কাঞ্চন চিন্তা। সংসার জল আর মনটি যেন দুধ, যদি জলে ফেলে রাখো তাহলে দুধে জলে মিশে এক হয়ে যায়। খাঁটি দুধ খুঁজে পাওয়া যায় না। দুধকে দই পেতে মাখন তুলে যদি জলে রাখা যায় তাহলে ভাসে। তাই নির্জনে সাধনার দ্বারা আগে জ্ঞান ভক্তিরূপ মাখন লাভ করবে। সেই মাখন সংসার জলে ফেলে রাখলে মিশবে না, ভেসে থাকবে। সঙ্গে সঙ্গে বিচার করা খুব দরকার। কামিনী কাঞ্চন অনিত্য, ঈশ্বরই একমাত্র বস্তু। টাকায় কি হয়? ভাত হয়, ডাল হয়, কাপড় হয়, থাকবার জায়গা হয়, এই পর্যন্ত। ভগবান লাভ হয় না। তাই টাকা জীবনের উদ্দেশ্য হতে পারে না। এর নাম বিচার, বুঝেছ মাস্টার? আজ্ঞা। হ্যাঁ,
প্রবোধচন্দ্রোদয় নাটক আমি সম্প্রতি পড়েছি, তাতে আছে বস্তু বিচার। শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ, বস্তু বিচার। এই দেখো, টাকাতেই বা কি আছে, আর সুন্দর দেহেই বা কি আছে? বিচার করো, সুন্দরী দেহেতেও কেবল হাড় মাংস চর্বি মল মূত্র এইসব আছে। এইসব বস্তুতে মানুষ ঈশ্বর ছেড়ে কেন মন দেয়, কেন ঈশ্বরকে ভুলে যায়? আজ আমাদের প্রত্যহ কাজ সেরে এই বর্ষণ দিনে আমরা গেছিলাম গরিবদের জন্য প্রতি সপ্তাহে আমাদের 4 দিন মোবাইলে যায়, সেখানে আমাদের ওষুধ দেওয়া হয়, ডাক্তাররা যান এবং প্রতিদিনে প্রায় 400-500 পেশেন্ট হয়ে থাকে। আজ আপনাদের কাছে দেখাবো চেরাপুঞ্জি রোডে কয়েকটি অংশ। আর আমরা প্রত্যেক দিন, বিশেষ করে আমি এবং আপনারা সকলে মিলে, বোধাসানন্দ মহারাজ একটা ভালো কথা বলেছিলেন যে কোনো কিছু করতে হবে না। ঠাকুরও বলছেন খালি 1 পাতা করে কথামৃত পড়ুন আর কাজে লেগে যান। কর্মে লেগে গেলে তার আসক্তি কখনো ভাববেন না যে আমি কর্ম করে যাচ্ছি, আমি কি ফল আশা করব। ঠাকুরের কাজ হবে, আপনারা করুন, দেখবেন আনন্দে মন ভরে যাবে। তাই আজ আমরা মোবাইলের মাধ্যমে চেরাপুঞ্জির কিছু অংশ তুলে ধরছি। আমরা দেখতে পাচ্ছি আজকে মেঘাচ্ছন্ন আকাশ, কিছুক্ষণ আগে বৃষ্টি পড়ে যাচ্ছে। আপনারা যারা যারা চেরাপুঞ্জিতে যাবেন, বর্তমান সরা বলে থাকে, এই রাস্তার উপর দিয়েই আপনাদেরকে যেতে হবে। এটা আমাদের মেডিকেল ভ্যান। দেখুন, পেশেন্টরা বিভিন্ন প্রায় 10-15টা গ্রাম থেকে তারা জড়ো হয়েছে। চারিদিকে পাহাড় বেষ্টিত, মধ্যখানে জল জমে একটা নদীর সৃষ্টি হয়েছে। সামনেই মেঘালয় ট্যুরিজমের একটি গেস্ট হাউস তৈরি করেছে, সেটাও দেখতে পাচ্ছেন, একটা গেস্ট হাউস। এই রাস্তা দিয়ে আপনারা চেরাপুঞ্জি যাবেন, সামনে দেখতে পাচ্ছেন চারিদিকে সবুজের সমারোহ। এই আমাদের মোবাইল ভ্যান প্রতি মঙ্গল থেকে শুক্রবার বিভিন্ন জায়গায় যায়। তাদের সকলের বক্তব্য শোনা হয় এবং সকলের কাছে আমরা ওষুধপত্র ইত্যাদি দিয়ে থাকি।